আমাদের আজকে নোট 15 সিরিজের সেল স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা নিতে চান অবশ্যই আসুন। আর ধামাকাদার অফার রয়েছে, তো বলেছিলাম আগের ভিডিওতে, একটা ওয়াচ রয়েছে প্লাস 1 বছর স্ক্রিন ড্যামেজ প্রোটেকশনও পাচ্ছেন। তো চলুন আজকে এই সেলটা আমরা আনবক্সিং করে নিই। बहाने कई बार करते हमने वही लगाया दिल जहां दिल लगाना मना था, आखिर वही किए सजदे जहां सर झुकाना